Hello, welcome back to my channel. Today I will discuss how to use connectors appropriately. In this video we will see how to solve the board question actually. তো আজকের ভিডিওতে আমরা দিনাজপুর বোর্ডের 2019 সালের প্রশ্নটি সলিউশন করব। তো আলোচনায় যাওয়ার পূর্বে সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এবং যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আলোচনার শুরুতে আমি কানেক্টরসের দুটি গুরুত্বপূর্ণ বিষয় বলে নেব, সেটা হলো একটি হলো কানেক্টরসগুলোর অ্যাক্টিভিটি, অন্যটা হলো তাদের রিলেশন। কারণ এই দুটি বিষয়ের উপর বেস করে যদি আমরা কানেক্টরগুলোকে ইউজ করি তো তাহলে কখনোই আমাদের কানেক্টরের ব্যবহারে কোনো ধরনের ভুল হবে না বা ভুল হওয়ার সম্ভাবনাগুলো একেবারেই কমে যাবে। তো প্রথমে আমরা দেখে নেব যে কানেক্টরগুলোকে তার অ্যাক্টিভিটি অনুসারে মোটামুটি ৩ ভাগে ভাগ করা যায়। সেটা হলো সেন্টেন্স কানেক্টর, কোঅর্ডিনেটর এবং সাবঅর্ডিনেটর। তো সেন্টেন্স কানেক্টরের কাজ হলো দুটি সেন্টেন্সকে লজিক্যালি একসাথে কানেক্ট করা এবং কোঅর্ডিনেটরের কাজ হলো একই সেন্টেন্সের দুটি সমান সমান এলিমেন্টকে সেম এলিমেন্টকে কোঅর্ডিনেট করা, দ্যাট মিন্স একসাথে সমন্বয় করা। এবং সাবঅর্ডিনেটরের কাজ হলো যে একটি ক্লোজকে প্রিন্সিপাল ক্লোজের অধীনস্থ করে দেওয়া বা সাবঅর্ডিনেট করে দেওয়া। সেখানে তাদের রিলেশনগুলো যেগুলো হবে প্রত্যেক ক্ষেত্রেই এডিশন, সিমিলারিটি, কন্ট্রাস্ট, কজ ইফেক্ট, অপশন, অল্টারনেটিভ, কম্পারিজন অথবা এমফাসিস হবে। তো সেন্টেন্স কানেক্টরের ক্ষেত্রেও রিলেশন হয়তো হবে এডিশন, কন্ট্রাস্ট, সিমিলারিটি। কোঅর্ডিনেটরের বেলা একই হবে। তো আমরা দেখে নেব যে এডিশনের ক্ষেত্রে আমরা কি কি ধরনের সেন্টেন্স কানেক্টরগুলো ইউজ করব এবং কোঅর্ডিনেটরগুলো ইউজ করব এবং সাবঅর্ডিনেটরগুলো। তো এখানে এডিশনের ক্ষেত্রে যে সেন্টেন্স কানেক্টরগুলো হবে এগুলো হলো এখানে দেওয়া আছে: ইন এডিশন, মোরওভার, ফার্দারমোর, বিসাইড, সিমিলারলি, এগুলো। এবং কোঅর্ডিনেটরের ক্ষেত্রে যে আমরা কোঅর্ডিনেটরগুলো যেগুলো ইউজ করব এডিশন করার জন্য বা সিমিলারিটি দেখানোর জন্য সেটা হলো অ্যান্ড বোথ, নট অনলি বাট অলসো, নট। এবং সাবঅর্ডিনেটরগুলো যেগুলো রয়েছে অ্যাজ লং অ্যাজ, দ্যাট, হোয়েন, হোয়াট, হোয়াইল, ওকে। কন্ট্রাস্টের ক্ষেত্রে আমরা যে সেন্টেন্স কানেক্টরগুলো দেখব হাউএভার, নেভারথলেস, টিল, ইয়েট, ইভেন, সো, এগুলো। এবং কোঅর্ডিনেটর যেটা হবে বাট, ইয়েট। সাবঅর্ডিনেটরগুলো হলো অলদো, দো, ইভেন দো, ইনস্পায়ার্ড অফ দ্য ফ্যাক্ট দ্যাট, এগুলো। কজ ইফেক্টের ক্ষেত্রে আমরা যে সেন্টেন্স কানেক্টর ইউজ করব বিকজ, কনসিকুয়েন্টলি, হ্যান্স, ওকে, ফর দিস রিজন, এজ এ রেজাল্ট, দেয়ারফর, দ্যাটস ওয়াই, সো। কোঅর্ডিনেটরগুলো যেগুলো পাবো অ্যান্ড সো ফর, সাবঅর্ডিনেটর সিন্স, এজ, বিকজ, সো দ্যাট, ওকে। এবং অপশনের ক্ষেত্রে এবং এর ক্ষেত্রে যেগুলো আদারওয়াইজ, কনভার্সলি, লাইকওয়াইজ, অর, নর হলো কোঅর্ডিনেটরস এবং সাবঅর্ডিনেটর হলো ইফ, টিল অপশনের ক্ষেত্রে। তো এমফাসিসের ক্ষেত্রে আমরা যে সেন্টেন্স কানেক্টরগুলো ইউজ করব সেগুলো হলো অ্যাবাভ অল, এরকম, ইনফ্যাক্ট, এরকম কিছু আমরা ইউজ করব। আর অতিরিক্ত এর বাইরেও কিছু সেন্টেন্স কানেক্টর, কোঅর্ডিনেটর এবং সাবঅর্ডিনেটর আমরা পাবো। তো এগুলো মনে রাখলে যেটা হবে যে বাকিগুলো কিন্তু আমরা কিছুটা হলো ক্যাচ করে নিতে পারবো। ডিয়ার স্টুডেন্ট, আমরা চলে যাব হলো এবার বোর্ড কোয়েশ্চনে। তো আমাদের যে বোর্ড কোয়েশ্চেনটি সামনে আমরা দেখতে পাচ্ছি, তো এখানে যে কাজটি করব প্রথমে আমরা এই কোয়েশ্চেনটাকে ভালোভাবে পড়ে এর ভিতর দেখে নেব যে আমি কি সেন্টেন্স কানেক্টর ইউজ করব নাকি সাবঅর্ডিনেটর না কোঅর্ডিনেটর। তারপরে আমি যেটা দেখব সেটা হলো তাদের রিলেশনটাকে। তো আমি এখানে একটি কথা বলে রাখি, সেটা হলো যে আমরা যখনই বোর্ড কোয়েশ্চেনগুলো করতে যাব যেখানে যে বিষয়টি আমরা পাবো, যেখানে সবচেয়ে বেশি ম্যাক্সিমাম কিন্তু আমরা সেন্টেন্স কানেক্টরগুলো পাবো। আর সেন্টেন্স কানেক্টরগুলো কি হয়, দুটি স্বাধীন সেন্টেন্সকে লজিক্যালি কানেক্ট করে। সেখানে তার সম্পর্ক এডিশন হতে পারে, কন্ট্রাস্ট হতে পারে এবং অপশন হতে পারে, যে কোনোটাই হতে পারে সম্পর্ক আমরা যেগুলো দেখেছিলাম। তো বলে রাখলাম কি, সবচেয়ে বেশি আমরা যেটা পাবো সেটা হলো সেন্টেন্স কানেক্টর। কোঅর্ডিনেটর এবং সাবঅর্ডিনেটর খুবই অল্প পরিমাণে পাবো। ওকে, তো আমরা এটা একটু ভালো করে পড়বো এবং দেখবো যে সেন্টেন্স কানেক্টর এবং তার রিলেশন নাকি কোঅর্ডিনেটর না সাবঅর্ডিনেটর। ওকে, we can't walk on a road in the darkness without light, full stop। এখানে দেওয়া আছে গ্যাপ। আমরা দেখব উই কান্ট স্টেপ ফরওয়ার্ড ইন আওয়ার লাইফ উইদাউট এডুকেশন। দেখাই যাচ্ছে যে এখানে যেহেতু এখানে একটি সেন্টেন্স পুরোপুরি ফুল স্টপ দিয়ে থামিয়ে দেওয়া হয়েছে, সুতরাং এই দুটো সেন্টেন্সের মাঝখানে আমাকে কি করতে হবে, সেন্টেন্স কানেক্টর ইউজ করতে হবে। এবার আমরা দেখব এর রিলেশনটাকে। উই কান্ট ওয়াক অন এ রোড ইন দ্য ডার্কনেস উইদাউট লাইট, উই কান্ট স্টেপ ফরওয়ার্ড ইন আওয়ার লাইফ উইদাউট এডুকেশন। তো এখানে যেটা দেখানো হয়েছে সিমিলারিটি। সিমিলারিটির জন্য আমরা যেটা ইউজ করবো সেটা হলো সিমিলারলি, লাইকওয়াইজ। তো আমরা যেটা ইউজ করবো, উই কান্ট ওয়াক অন এ রোড ইন দ্য ডার্কনেস উইদাউট লাইট। আমরা ডার্কনেসে লাইট ছাড়া যেমন হাঁটতে পারি না রোডে, সেম ভাবে সিমিলারলি, ইন দ্য সেম ওয়ে, সিমিলারলি, লাইকওয়াইজ,
Likewise, we can't step forward in our life without education. Similarity দেখানো হয়েছে। ওকে, এরপরের যে বিষয়টি, তো লাইট এবং এডুকেশনের উপর লাইটকে দেখানো হয়েছে এডুকেশনের উপর গুরুত্ব আরোপ করার জন্য। এখানে যে ব্যাপারটি হচ্ছে, থ্রুআউট দ্য এইজেস, যুগে যুগে এডুকেশন হ্যাজ বিন কম্পেয়ার টু লাইট, এডুকেশনকে কি করা হয়েছে, যুগে যুগে লাইটের সাথে তুলনা করা হয়েছে। কেন? কারণ হলো আমরা এডুকেশন ছাড়া জীবনে একটা স্টেপও যেতে পারি না সামনের দিকে। সো এখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে কেন এডুকেশনকে যুগে যুগে এডুকেশনকে লাইটের সাথে কম্পেয়ার করা হয়েছে, কারণ এটা ছাড়া আমরা সামনের দিকে করতে পারি না। সো এখানে সিদ্ধান্ত নিচ্ছে, সুতরাং সো দেয়ারফর, ওকে, দেয়ারফর উইদাউট এডুকেশন, therefore throughout the ages education has been compared to light and ignorance has been compared to darkness। তাহলে টোটালি কন্ট্রাস্ট। সুতরাং কন্ট্রাস্টের জন্য যে আমরা সেন্টেন্স কানেক্ট ইউজ করব সেটা হলো on the other hand, on the contrast, in contrast, in on the contrary, যেটা আমরা ইউজ করি, তাহলে আমরা ইউজ করলাম হলো on the contrary। on the contrary জায়গায় আমি চাইলে on the other hand কিন্তু নিতে পারবো, in contrast আমরা নিতে পারবো, যেটা খুশি। ignorance has been compared to darkness, okay। তো এখানে আমরা লাইট এবং এডুকেশনকে তুলনা করেছি সেম ভাবে ডার্কনেসের সাথে। এখানে অনেকগুলো আলোচনার পর আমরা যেটা করব, দ্য লাইট অফ এডুকেশন এনলাইটেন আস, আমরা এই পুরোটা আলোচনার পর এখানে আমরা একটা এডুকেশনটাকে টোটালি এমফাসিস করবো, এর উপর গুরুত্ব আরোপ করবো। তো গুরুত্ব আরোপ করার জন্য আমরা যে ইংলিশগুলো ইউজ করি সেটা হতে পারে ইনফ্যাক্ট, দেয়ারফর, সো দ্যাট, এরকম। সো আমরা এখানে যেটা নেব, ইনফ্যাক্ট, বস্তুত পক্ষে দ্য লাইট অফ এডুকেশন এনলাইটেন আস। এখানে এডুকেশন সম্পর্কে অনেক পজিটিভ কথা বলার পর আমরা যে সিদ্ধান্তে আসলাম বা এমফাসিসে আসলাম সেটা হলো ইনফ্যাক্ট, বস্তুত পক্ষে দ্য লাইট অফ এডুকেশন এনলাইটেন আস। এবার ইট ব্রডেন্স আওয়ার মাইন্ড, ইট মিনস এখানে এডুকেশনকে বুঝাইছে, তাহলে আরো একটি ধারণা এখানে এড হয়েছে, এডিশন করতে হবে আমাদেরকে। তো যেহেতু সেন্টেন্স কানেক্টর এডিশনের ক্ষেত্রে আমরা যেগুলো ইউজ করি, ইন এডিশন, মোর ওভার, বিসাইড, এগুলো তো আমরা এখানে নিতে পারি মোর ওভার, ইন এডিশন, যে কোনো একটা। তো আমরা নিব, এখানে বিসাইড নিয়েছি। বিসাইডস ইট ব্রডেন্স আওয়ার মাইন্ড অ্যান্ড ওয়েডেন্স আওয়ার আউটলুক। তো ইট ইজ এডুকেশন হুইচ হেল্প আস টু বিকাম গুড সিটিজেন। শুধু যে এটাই না, পাশাপাশি এটা আরও কাজ করে, তাহলে আবারও এডিশন, আমাদেরকে এডিশনে আসতে হচ্ছে। তো এডিশনের জন্য আমরা বিসাইড, মোর ওভার, অন দ্য আদার হ্যান্ড এগুলো ইউজ করি। তাহলে আমরা এখানে যেটা নেব, বিসাইড যেহেতু নিয়েছি, তাহলে এবার নেব মোর ওভার, it is education which help us to become good citizen, okay। education creates a good citizen and ensure the smooth development of a country, okay। তো এরপরে আবার আমরা কিন্তু সিদ্ধান্তে আসছি, অথবা এমফাসিস করতে পারি অনেকগুলো গুণের পর। এমফাসিসে আমরা যেটা আসবো, ইনফ্যাক্ট আমরা অ্যাবাভ দিতে পারি। এখানে অনেকগুলো কথা বলেছি, ইনফ্যাক্ট, লাইট অফ এডুকেশন এনলাইটেন আস, বিসাইড, পাশাপাশি ইট ব্রডেন আওয়ার মাইন্ড, মোর ওভার, অধিকন্ত, ইট ইজ এডুকেশন হুইচ হেল্প আস টু বিকাম গুড সিটিজেন। এবার আমরা যেটা নেব, ইনফ্যাক্ট, বস্তুত পক্ষে, অ্যাবাভ অল, আমরা যেহেতু ইনফ্যাক্ট একবার নিয়েছি তাহলে এখানে অ্যাবাভ নিলে ভালো হয়, অ্যাবাভ অল, মোটের উপর, সর্বোপরি। above all, education creates good citizen and ensure the smooth development of a country, okay। এরপরে ignorance stands on the way of development of an individual, কিন্তু এখানে যেটা হচ্ছে কি কন্ট্রাস্ট। তাহলে কন্ট্রাস্টের ক্ষেত্রে আমরা যে সেন্টেন্স কানেক্টরগুলো ইউজ করি সেগুলো হলো অন দ্য কন্ট্রারি, অন দ্য আদার হ্যান্ড, ওকে, ইন দ্য আদার হ্যান্ড, ইন কন্ট্রাস্ট, ওকে, কনভার্সলি। তাহলে আমরা এখানে যে কোনো একটা নিতে পারি, যেহেতু অন দ্য কন্ট্রারি নিয়েছি তাহলে আমরা অন দ্য আদার হ্যান্ড নেই। অন দ্য আদার হ্যান্ড, ignorance stands on the way of development of an individual, একজন ব্যক্তির ডেভেলপমেন্টের পথে সেটা কিন্তু বাধা হয়ে দাঁড়ায় ignorance। এবার আমরা কি করব, ignorance has a detrimental effect, সুতরাং সো, যেহেতু বাধা হয়ে দাঁড়ায়, সুতরাং therefore so, যেটাই আমরা নেই, দাস নিতে পারি, দাস, সো, therefore, এইভাবে, সুতরাং আমরা যেটাই নেই, ignorance has a detrimental effect, ক্ষতিকর ইফেক্ট থাকে on the overall development of a nation, ওকে। এরপরে আমরা টোটাল এমফাসিস টানবো, দেখি উই শুড কাম ফরওয়ার্ড টু এডুকেট এভরি সিঙ্গেল পারসন, আমাদের কি করতে হবে, প্রত্যেকটা ব্যক্তিকে এডুকেটেড করার জন্য এগিয়ে আসতে হবে। তাহলে এই আলোচনার পর আমরা সিদ্ধান্ত উপনীত হতে পারি, সুতরাং দেয়ারফর, দ্যাটস ওয়াই, সুতরাং, ওকে। সো দেয়ারফর, হ্যান্স, আমরা যেটাই নেই, হ্যান্স, সুতরাং, দেয়ারফর, সো, হ্যান্স, উই শুড come forward to educate every single person of our country and thereby
ensure the development of our country. So dear student, if you try to use the connectors, okay, reminding two things, that is activity and relation of the sentences, সেন্টেন্সগুলোর মধ্যে রিলেশন এবং অ্যাক্টিভিটি দুটো জিনিসের উপর বেস করে যদি আমরা কানেক্টরগুলোকে ইউজ করি তাহলে কানেক্টর ইউজে আমরা কখনোই কিন্তু ভুল করব না। তো সবাইকে এভাবে রিলেশন এবং অ্যাক্টিভিটি দুটি বিষয়ের উপর বেস করে কানেক্টর ইউজ করার বা প্র্যাকটিস করার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবে, সুরক্ষিত থাকবে। আল্লাহ হাফেজ।